শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নমস্কৃত নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতী বেশং ততো জয়মুদীরয়েৎ। রাম রাম প্রভু রাম কমল লোচন, আর কৃপা করো নারায়ণ লইনু শরণ। রাম বাবু রাম চিন্ত রাম করো সার, যে রাম শরণে হয় ভব সিন্ধু পার। রাম রাম বলো ভাই বারে কয়েবার, মনুষ্য দুঃসহ জন্ম না হইবে আর। বন্দিব শ্রী গুরুদেব কমল লোচন, জ্ঞানদাতা মহাপ্রভু মুক্তির কারণ। গোলক দামেতে যার সদায় বসতি, আনন্দে শরণে লই দেবী ভগবতী। ব্রহ্মা বিষ্ণু হর বন্ধ করিয়া যতন, হংস গরুড় আর বৃষভ বাহন। বন্দ লক্ষ্মী সরস্বতী ভুবন ঈশ্বরী, আর ভক্তিভাবে কর জুড়ে সাবিত্রী সুন্দরী। গণেশাদি দেবগণ যত স্বর্গবাসী, বন্দিব অনন্ত আদি পাতাল নিবাসী। যোগী ঋষি মুনি আর সাধু যতজন, ভূমিতে পড়িয়া বন্দী সবার চরণ। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য কিবা শূদ্র জাতি, শ্রীনাথ চরণে যে বা করয়ে বকতি। গুরুদেব বিপ্রগণে দণ্ডবত করি, কহিব সত্যর কথা অমৃত লহরী। ভক্তিতে সত্যর কথা শুনে যে বাজন, চতুর্বর্গ ফল তারে দেনে নারায়ণ। সত্যর মহিমা এই পুরাণের সার, সংক্ষেপে কহিব কিছু করিয়া পয়ার। করিলেন নারায়ণ কলির মোচন, যুধিষ্ঠির নরপতি জিজ্ঞাসে তখন। সত্যতে তাদা পরের জানি যুগ ধর্ম, কহ কলি যুগে লোকে করিবে কি কর্ম। শুনিয়া রাজার কথা কহে নারায়ণ, শুন রাজা ধর্মপুত্র কলির লক্ষণ। সত্যপূর্ণ ধর্ম চিলতে তাতে ত্রিপাদ, অর্ধ ধর্ম ধাপরেতে অর্ধেক আপদ। কলিযুগে তিন পাদ ধর্ম বেপিরে, এক পাদ ধর্ম মাত্র কীর্তিতে রহিবে। যখন হইবে কলি পর্বত সংসারে, ধর্ম হবে সূক্ষ্ম চিত তপজা বেদুরে। সত্যর নার বেলে শস্যহীন কৃতি, অস্ত্রধারী বিপ্র হবে কপট নিপতি। স্ত্রী বশ হইবে লোক নারী অচপলা, নিজ পতি নিন্দিবে যতে কয় বলা। সাধু লোক দুঃখী হবে দুর্জন প্রবল, কলির আরম্ভে মাত্র হবে এ সকল। কামক্রোধ লোভ আদি সদা যুক্ত হবে, স্ত্রী বাক্য বশ হয়ে বাইকে তেজিবে। জন্মদাতা মাতা পিতা কিবা গুরুজন, সবারে কুবাক্য কবে শুনি স্ত্রী বচন। নিজ ধর্ম যত সবে তেজিবে কলিতে, যবনে নিপতি হবে কলির কীর্তিতে। এই যে ব্রাহ্মণ সবই আমার পূজিত, যবনেও দিলে দান লইবে নিশ্চিত। শিষ্য না মানিবে গুরু ধর্ম ধনমত্ত হয়ে, সাধুরে নিন্দিবে দুষ্ট নির্ধন দেখিয়ে। তীর্থযজ্ঞ পূর্ণ ক্রিয়া যাইবে সকল, শুন রাজা যুধিষ্ঠির কলিযুগ ফল। অযুত বৎসর পর কিছু না রহিবে, কলির প্রতাপ গুড় যখন হইবে। ধর্মাধর্ম জ্ঞান কারো না রহিবে আর, শ্লেচ্ছ হবে লুক্ষ সবে পৃথিবী মাজার। একথা শুনিয়া পূর্ণ জিজ্ঞাসে রাজন, কহ প্রভু নারায়ণ পতিত পাবন। অযুত বৎসর মধ্য কি আছে উপায়, তরিবারে ঘুর কলি কালে যমধায়। কৃষ্ণ বলে শুনো রাজা ঘুর কলি খালে, রহিব অযুত বৎসয় আমি কীর্তি তলে। এখন যে মোরে তুমি দেখো বিদ্যমান, কলিযুগে শালগ্রাম রূপেও দৃষ্টান। তুলসী জাহ্নবী আর ক্ষেত্র জগন্নাথে, প্রয়াগ মথুরায় আদি থাকিব তাহাতে। অযুত বৎসর পরে তেজিব এ ভবে, শিলাক্ষেত্র জগন্নাথ কিছু না হিরবে। পতিত পাবনী গঙ্গা হবে অন্তর্দান, আর তদন্তরে গ্রাম্য দেব করিবে পয়ান। শুনহ কলির জীব তরণ উপায়, কদাচিৎ ভাগীরথী দর্শন পায়। কোটি ব্রহ্মবোধয় আদি পাপে মুক্ত হয়ে, আর পুষ্পরতে চড়ি যায় সমন জিনিয়ে। গয়া শিরে বিষ্ণুপদে কদাচিৎ নরে, সে সামীপ্য প্রমাণেতে পিণ্ড দান যে করে। সর্বপাপে মুক্ত হয়ে তার পিতৃগণ, দিব্যরতে চড়ি যায় বৈকুণ্ঠ ভবন। প্রয়াগেতে যেই জন করা হে মুন্ডন, আর পূর্বাজিত পাপ সব হয়তো খণ্ডন।
কাশীর মাহাত্ম্য কি বা করিব নির্ণয়, কাশী দর্শনে যেন মহাপুণ্য হয়। বিশ্বেশ্বর যারে দয়া করে কদাচিৎ, কাশী দর্শন সে পাইবে নিশ্চিত। জগন্নাথ ক্ষেত্র কথা শুনুহ রাজন, ইন্দ্রপুরী মাঝে সাক্ষাৎ যে নারায়ণ। বলরাম সুভদ্রায় আর দারুময় হরি, আর যে অক্ষয় বট মনোহর পুরী। মণিকূটা মধ্য দেব সাক্ষাৎ নারায়ণ, দেখিলে মোচন হয় ভবের বন্ধন। রন্ধন করয়ে লক্ষ্মী স্বয়ং বুঝে হরি, তাহার মাহাত্ম্য কিছু কইতে না পারি। কলিকালে জগন্নাথ উড়িষ্যাতে সাক্ষাৎ, বলরাম সুভদ্রা সহিত। রত্নসিংহ হাসন পরি, দারুময় ব্রহ্মময় হরি, আর মণিকূটা মাঝে বিরাজি। লক্ষ্মী করে যে রন্ধন বুঝে জনার্দন, আর অন্য ব্রহ্ম সেখানে প্রকাশ। কুকুরের মুখ হতে পড়ে যদি কদাচিতে, ব্রহ্মা তারে করেও বিলাস। কিবা ক্ষেত্র জগন্নাথ বাজারে বিকায় ভাত, ক্ষীররস পরমান্য পিঠা। লুচি পুরি মুন্ড খাজা, পায়স রসের গজা, কে বর্ণিবে কত শত মিঠা। স্নান শৌচ কিছু নাই, প্রাপ্তি মাত্র সুখে খায়, কে পরে মাতে মুছে হাত। চণ্ডাল ব্রাহ্মণ মুখে দিতেছে পরম সুখে, খেয়ে বলে জয় জগন্নাথ। সিংহদ্বারে বেত্র খায়, সর্বপাপ দূরে যায়, ইন্দ্রদেব তারে বাঞ্ছা করে। কবে আমি ক্ষেত্র যাব, বেতের প্রহার খাব, নিরবধি ভাবে পুরন্দরে। জগন্নাথ ছান্দ মুখ দেখিলে পরম সুখ, ক্ষেত্রে যে বা প্রসাদ খাইলে। শুন রাজা যুধিষ্ঠির, কলির ঘোর তিমির, জমদার সেই এড়াইলে। আরো এক ধর্মে আছে কহিব তোমারও কাছে, মহাবিদ্যা আগমের মতো। গুরু পাদ প্রিয় করি, যেভাবে ভক্তি করি, গুরুকলি তার তৃণবত। এখনো সাক্ষাতে মোরে পাও তুমি দেখিবারে, কলিকালে মম হরি নাম। হরে কৃষ্ণ হরে রাম, সদা জপে যে নাম, তাহার বসতি মোর দাম। শ্রীনাথ চরণে মন দৃঢ় করে যেয় জন, কলিতারে কি করিতে পারে। শুনো রাজা যুধিষ্ঠির বলি বিবরণ, কলিকালে যে উপায়ে তরিবে কজন। অনন্ত যে মূর্তি মোর, অনন্ত যে নাম, সর্বভূতে হই আমি সকাল নিষ্কাম। তার মধ্যে এক নাম সত্যনারায়ণ, কলিযুগে প্রকাশিত শুনো হে রাজন। সত্যনারায়ণ নাম প্রকাশ করিয়ে, পৃথিবীতে যাবই আমি কল্পতরু হয়ে। দুঃখী বা দরিদ্র লোক উদ্বেগ পীড়িত, সত্যদেব পূজা যদি করে কদাচিৎ। যে যেই কামনা করে সেই সিদ্ধি হবে, বাঞ্ছা কল্পতরু হবে কলিকালে ভবে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারি জাতি, ভালোমন্দ ছোট্ট বড় কিবা রাজ্যপতি। স্বজাতীয় জন কি বা উত্তময় দম, ভক্তিতে করিবে যে বা সাধ্যয় অনুক্রম। সুয়াসেরও আটা দিবে গুরু তার সম, সুয়াসেরও দুগ্ধ দিবে তাহারও নিয়ম। সুয়া কুড়ি রম্বা দিয়া করিবে রচনা, সুয়া পরিমাণে দিবে উপহার নানা। চালেরও প্রলেপ দিবে বকতি করিয়া, পূর্ণগোত্র দিবে যশব স্থাপন করিয়া। যে আমারও এই মূর্তি মনে ধ্যান করি, ভক্তি করি নিবেদিবে মনস্থির করি। নিমন্ত্রিয়া আসিবে যত জ্ঞাতিগণ, ইষ্টমিত্র আদি করি যত বন্ধুজন। পয়ার প্রবন্ধে করি সত্যর কথন, যেই রূপে সত্যদেব দিল দর্শন। পশ্চাতে নৈবেদ্য যত একত্র করিয়া, ক্রমে ক্রমে সকলের দিবেক বাটিয়া। ভক্তি করি লইবেক সকলে ক্রমেতে, অবজ্ঞা করিলে শাস্তি পাবে ভালো মতে। সত্যর প্রসাদ যে বা খায় ভক্তি করি, হই পরকালে তারে দয়া করে হরি। সত্যপদে যে বা নাহি করে অবিলাস, আরে হই পরকালে তার হয় সর্বনাশ। কলিযুগে যে বা পূজে সত্যনারায়ণ, তাহার মাহাত্ম্য কই পাণ্ডুর নন্দন। অপুত্রার পুত্র হয় দরিদ্রের ধন, রোগীর খণ্ডয়ে রোগী বন্ধন মোচন। নারী নাহি গড়ে যার হয় দিব্য নারী, আর অন্তরকালে যাবে সে বৈকুণ্ঠ নগরী। শুনিয়া কলির কথা রাজা যুধিষ্ঠির, কহিলা গোবিন্দে তবে হইয়ায় স্থির। না রহিব পৃথিবীতে শুনো গদাধর, শুনিয়া কলির রীতি হলে কাতর। কৃষ্ণ বলে শুনো রাজা ধর্মের নন্দন, অবিলম্বে স্বর্গে তুমি করিবে গমন।
একথা শুনিয়া রাজা গোবিন্দে বন্দিল, বিদায় লইয়া হরি দ্বারকাতে গেল। প্রবেশী হস্তিনাপুরে রাজা যুধিষ্ঠির, স্বর্গে যেতেন দিবানিশি চিন্তায় অস্থির। দীনহীন দাসমাগে কাতর হইয়া, দয়া কর সত্যদেব অদম জানিয়া। পূর্ণবার কহি শুনো সত্যর কথন, যেই রূপে প্রচার হল সত্যনারায়ণ। গঙ্গা তীরে দুঃখীর এক ব্রাহ্মণ যে ছিল, আজন্ম দরিদ্র করি বিধাতা সৃজিল। পুত্র কন্যা ইষ্ট মিত্র নাই কিছু লক্ষ্য, ভিক্ষা করি সারাদিনে আনে নিজ ভক্ষ। ব্রাহ্মণী আচয়ে তার প্রতিব্রতা সতী, ভিক্ষা করি দুইজনে সংসারে বসতি। একদিন দৈব যুগে রূপ ঘটিল, ভিক্ষা না পাইয়া বড় কাতর হইল। মনেতে ভাবিল দ্বিজ জীবনে কি কাজ, আত্মজ্ঞাতি হবই আমি জাহম্বীর মাঝ। ব্রহ্মবদ দিবই আমি গোবিন্দর পরে, আরে বিপ্র বংশে জন্মাইয়া দুঃখ দিল মরে। ব্রহ্মবদ দেখি হরি তরতি গমনে, কপট ব্রাহ্মণ বেশে আসিল সেখানে। ব্রাহ্মণের জিজ্ঞাসিল মধুর বচনে, কিবা চিন্তা করো তুমি কহ মোর স্থানে। ব্রাহ্মণ বলয়ে দেব কহিলে কি হবে, খানিকি দাঁড়াও যদি এখনি দেখিবে। জন্মাবধি দুঃখী আমি শুনহ গুসাই, ব্রাহ্মণী বিনা যে মোর আর কেহ নাই। তাহারে প্রসন্নই আমি করিতে না পারি, আর এমন দরিদ্র মরে করিল শ্রীহরি। আর দুঃখ শরীরে না সহে কদাচিৎ, গঙ্গাতে ডুবিয়াই আমি মরিব নিশ্চিত। ব্রাহ্মণের কথা শুনি বলে নারায়ণ, আমারও ব্রচন তুমি শুনহ ব্রাহ্মণ। আত্মজ্ঞাতি গতিহীন সংসার ভিতর, অনুচিত কর্ম নাহি কর দ্বিজবর। সত্যদেব নারায়ণ ত্রিদশ ঈশ্বর, তাহারে সেবিলে পাবে মর্মতবর। বিপ্র বলে বল দেব সব বিবরণ, আর কোন দেব হয় প্রভু সত্য নারায়ণ। পূজার বিধান কিবা কিবা রূপ ধ্যান, কিবা তত্ত্ব কিবা মন্ত্র কিবা শাস্ত্র জ্ঞান। ধনহীন দুঃখী আমি দরিদ্র সংসারে, বিনা ধনে কিবা রূপে পুজিব তাহারে। গোবিন্দ বলেন দ্বিজ শুনহ বচন, সেবা কর ভক্তি ভাবে সত্যনারায়ণ। আটা কলা দুগ্ধ গুড় সোয়া পরিমাণে, সত্য পূজা করো তুমি ভক্তি করি মনে। কহিতে কহিতে প্রভু নিজ মূর্তি ধরে, অনুগ্রহ করি দেখা দিল ব্রাহ্মণেরে। চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধারী, পিত্ত ভাষ্য মৃদহাস্য জগমনোহারী। কণ্ঠেতে কৌস্তব হরি গরুর বাহন, আর পদনকে শতচাঁদ মেঘের বরণ। শুনিল কমল যিনি সুবিত নয়ন, আকর্ণ ব্যাপত্য ধনু বরুর গঠন। আর দেব ঋষি সিদ্ধ মুনিগণ স্তুতি করে, বামে রানী লক্ষ্মী দেবী সুবাণী রত্তরে। এই মূর্তি ধ্যান করি পূজা করো তুমি, আর মনের বাঞ্ছিত বর সব দিবই আমি। আনন্দে পূর্ণিত বিপ্র দণ্ডবত হয়, ভক্তিতে হরিকে তুষ্ট করে অতিশয়। অন্তর্দান করিল প্রভু বৈকুণ্ঠ ঈশ্বর, স্বপ্ন প্রায় দেখি বিপ্র বিস্তৃত অন্তর। নগরেতে গেল বিপ্র ভিক্ষা করিবারে, পাইল প্রচুর ভিক্ষা প্রতি গড়ে গড়ে। যত কিছু পেয়েছিল একত্র করিয়া, আর মাতায় ব্রাহ্মণী তথায় উত্তরিল গিয়া। অনেক দেখিয়া দ্রব্য পূজে দ্বিজ সুতা, আর কহ না তো আজে এত ভিক্ষা পেলে কুতা। সকল বৃত্তান্ত কহে ব্রাহ্মণীর স্থানে, দুইজনে ভক্তিভাবে পূজে নারায়ণে। ততবধি ব্রাহ্মণের ঐশ্বর্যই পার, আর ধনে জনে পুত্র পুত্রে রাজ্যই অধিকার। মাসে মাসে সত্যদেব কর হে বকতি, দরিদ্র ব্রাহ্মণ প্রতি তুষ্ট লক্ষ্মীপতি। একদিন বিপ্র নানাবিধ উপহারে, মনের আনন্দে সত্যদেব পূজা করে। আটা কলা দুগ্ধ গুড় রচনা করিয়া, সত্যর মাহাত্ম্য পূজে হর্ষিত হইয়া। হেনকালে এক দুঃখী কাটুরিয়া ছিল, কাষ্ঠবার লয়ে মাতে সেই স্থানে গেল। কিবা পূজা করে তাহা জানিবার তরে, কাষ্ঠবার ভূমে রাখি নিরীক্ষণ করে। পুস্তক হইতে পাঠ পূজা সাঙ্গ করি, প্রসাদ লইল সবে দণ্ডবত করি। তাহা দেখি কাটুরিয়ার ভক্তিযুক্ত মন, প্রসাদে খাইল মাগি করিয়া যতন। মনে মনে কাটুরিয়া কামনা করিল, দরিদ্র করিয়া প্রভু আমারে সৃজিল। যাওক আমার যত ক্লেশ দুঃখ দূরে, এই রূপে সেবায় আমি করিব তোমারে। দণ্ডবত হয়ে তবে বিদায় লইল, কাষ্ঠবারে লয়ে মাতে নগরে এতে গেল। আর দিন হতে কাষ্ঠ দ্বিগুণ বিকায়, সত্যনারায়ণ প্রভু সরে সর্বদায়। সে অবধি তার প্রতি সদয় শ্রীহরি, নানাবিধ ধনে জনে মনোহর পুরী। সত্যনারায়ণ পূজা করে মাসে মাসে,
ওই চরণ মাগে সদা দিনহীন দাসে। দৈব যুগে এক সাধু বাণিজ্য চলিছে, নদী তীরে কাটুরিয়া পূজায়া আরম্ভিছে। ধনপতি নাম সে যে সাধুর কুমার, নৌকা চালাইয়া গেল পূজা দেখিবার। দেখিয়া পূজার রীতি ভক্তি উপজিল, মনে মনে সদাগর মানস করিল। ওই দৈন্য করিয়া মোরে ধন আদি দিলা, কিবা অপরাধে মোরে সন্তানে বঞ্চিলা। পুত্র কিংবা কন্যা যাহা হউক আমার, লক্ষ মুদ্রা দিয়ে পূজা করিব তোমার। নানাবিধ উপাচারে পুজিব শ্রীহরি, মানসিক করিয়া সাধু দণ্ডবত করি। নৌকাতে চড়িল গিয়া লইয়া প্রসাদ, সর্বদা বলিছে প্রভু ক্ষময় অপরাধ। সেই দিন উপস্থিত আপন নগরে, লীলাবতী পত্নী তার মনস্কাম করে। জুড়সী বয়সী তবে হল গর্ভবতী, 10 মাসে এক কন্যা হইল সন্ততি। জন্মারম্ভ করে সাধু আনন্দে সুদিনে, কলাবতী নাম রাখে সাধু করি মনে। 10 বৎসর বয়ক্রম কন্যার হইল, বিবাহ দিবার তবে মনেতে ভাবিল। হীরাপতি সদাগর তাহার নন্দন, শঙ্কপতি নাম তার বিদিত ভুবন। কুলে শিলে বণিকের বংশ শিরোমণি, ঘটক পাঠিয়ে দিল মনে অনুমানী। তরিতে সম্বন্ধ তা করে নিরূপণ, বিবাহ দিবস শুভা হইল তখন। শুভক্ষণে ধনপতি মহোৎসব করি, আর দিলেন কন্যার বিবাহ মঙ্গল আচরি। শঙ্কপতি স্থানে কন্যা করে সম্প্রদান, কুলে শিলে রূপে গুণে বড়ই প্রধান। ধনপতি সদাগর পুত্রহীন ছিল, জামাতাকে গৃহকার্যে সব সমর্পিল। এই রূপে সদাগর আছে কতদিন, জামাতাও বাণিজ্যতে হইল প্রবীণ। একদিন জামাতাকে কহে ধনপতি, অনেক দিবস ঘরে করিয়া বসতি। গৃহে থাকার নয় উচিত এখন, বিদেশেতে চলো দুহে বাণিজ্য কারণ। নৌকা পূর্ণ বরাবরই দেখি শুভক্ষণ, যাত্রা করি বাণিজ্যতে করিল গমন। দক্ষিণ শহরে সাধু জামাতা সহিত, আর বিক্রমকেশের দেশে হলই উপস্থিত। জিনিস তুলিয়া সেই শহরই উপরে, শ্বশুর জামাতা দুহে বেকিনি করে। তার মধ্যে শুনো সত্যদেবের কথন, যেই রূপে সাধুর তথা হল বিড়ম্বন। পূর্বেতে সন্তান লাগি মানস করিয়া, না পুজিল সত্যদেব মনে পাশ সরিয়া। সেই অপরাধ হেতু ক্রুদ্ধ নারায়ণ, আর আচম্বিতে রাজগৃহে চুরি হয়দন। কতুয়ালে আনি রাজা বলিল তর্জিয়া, যথা পাও চুরে বে আনহ দরিয়া। 7 দিন মধ্য যদি নাহি আনো চুর, সবংশে কাটিবই আমি যতই আছে তোর। ততবধি কতুয়ালে ফিরিছে নগরে, নানা বেশে ফিরে তারা প্রতি গড়ে গড়ে। দৈব যুগে কণ্ঠমালা বিকায় নগরে, সাধুর জামাতা তাহা কিনিল সত্তরে। নানা বেশে ফিরে তারা প্রতি গড়ে গড়ে, দৈব যুগে কণ্ঠমালা বিকায় নগরে। সাধুর জামাতা তাহা কিনিল সত্তরে, গলায় দিলেন হার হর্ষিত হইয়া। আর হরকার কতুয়ালে দেখি কহে গিয়া, শুনিয়া সকল কথা কতুয়ালে জ্ঞাত। দুজনে বান্ধিয়া নে রাজারও সাক্ষাৎ। শ্বশুর জামাতা দুয়ে বিচারণা করিয়া রাজজ্ঞা হয়ে নিতে বন্দিশালা পুরী। চুরের যতে কদন আনিল ভাণ্ডারে, সত্যদেব সর্বনাশ করিল সাধুরে। এই রূপে বুঞ্জিয়াছে 12 বৎসর, দুঃখের সাগর মাঝে ডুবি সদাগর। হেতায় সাধুর গৃহ অগ্নিতে পুরিল, ধনরত্ন আদি করি সর্বনাশ হল। চোর কত লয়ে গেল নানাবিধ ধন, আর কত দ্রব্য তাহাকে করে গণন। কন্যা সঙ্গে করি ভিক্ষা মাগি কায়দনি, এই মতো দুঃখ পায় সাধুর রমণী। ইষ্টমিত্র বন্ধু কেহ জিজ্ঞাসা না করে, মায়ে যে ভিক্ষা করে নগরে নগরে। একদিনও সাধুর স্ত্রী ভিক্ষাতে বেড়ায়, দেখে লোকে সত্য পূজা করিছে তো তাই। সেই সব লোক সঙ্গে দুহিতা সহিত, পূজার নিকট গিয়া হলই উপনীত। কোন দেব পূজা করে দেখে দাঁড়াইয়া, আটা কলা দুগ্ধ গুড় রচনা করিয়া। পাঁচালি পড়িয়া পরে পূজা সাঙ্গ করি, প্রসাদ লইল সবে দণ্ডবত করি। প্রসাদ লইতেছিল সাধুর কন্যায়, আর হস্ত হাতে বুমে ফেলি দূরে ঘাটে যায়। তাহা দেখি সত্যদেব ক্রুদ্ধ অতিশয়, আমারও প্রসাদ ফেলে মনে নাহি বয়। সাধু মাতা উঠেছিল জামাতা নৌকাতে, ঘাটেতে ডুবিল নৌকা জামাতা সহিতে। ফিরিয়া দেখিল সাধু একই আচম্বিত, ঘাটেতে ডুবিল নৌকা জামাতা সহিত।
দীনহীন দাস কহে ভাবি সত্য নাম, সুখনাথে বড়া ডুবে বিধি যার বাম। সুখে কান্দে সাধুর রমণী দুয়া, হায় বিধি কি করিলা মরয় অঙ্গে অগ্নি দিলা। কি বাঁচিল তোমার শোনেবাদ, জনম বিপলে গেল রহিল মনেতে শেল, না পুরিল পতি সুখ সাদ। আমি অতি অভাগিনী চিরকাল বিরহিনী, নানা দুঃখে গেল মোর কাল। সদয় হইয়া কেন বঞ্চনা করিলা পূর্ণ, গাটে আনি করিলা জঞ্জাল। করিয়াছি কত পাপ তাতে এই মনস্তাপ, হল মোর কপালের লেখা। অগ্নিতে প্রবেশ করি কিবা বিষকে মরি, মনে খেদ হইল না দেখা। যখনই আছিল দেশে তখন সে অবিশেষে, না জানিও বলারও যে ধর্ম। সুখেতে অঙ্করপাত, তাতে মাতে বজ্রাঘাত, কিবা ছিল যার পাপ কর্ম। কান্দে সাধু উচ্চেশ্বরে বিধি কি করিলাম ওরে, হেন দশা বলকার হয়। বিদেশেতে দুঃখ পেয়ে আসিলাম নিজালয়ে, ঘাটে আসি হইল প্রলয়। সাধুর রমণী ধনী শুকানো হলো দহে পুনি, কান্দিতেছে লুটায়ে ধরণী। কন্যারে কুলেতে করি লুটায়ে ধরণী পড়ি, আর বলে কুতা যাবয় বাগিনী। অপুত্রা ছিলাম ভালো, কেনে কন্যা জনমিল, কিবা পাপে হেন বিড়ম্বিত। গলায় কলসি দিয়ে সাগরের তীরে গিয়ে, জাপ দিব দুইটা সহিত। যত ছিল মনে আশা, আরো বিধি সর্বনাশা, সকলই করিলা মোর দূর। এই রূপ গলা দড়ি করিল ক্রন্দন, মায়ে যে দুইজনে বুমে অচেতন। দীনহীন সবে বলে কি হবে কান্দিলে, আর ভাব সত্য দেব হরি যাবে পা সরিলে। দয়াল ঠাকুর হরি সত্যনারায়ণ, সাধুর কন্যায় তবে দেখায় স্বপন। সুখে অচেতন ধনী ভূমিতে পড়িয়ে, হেন কালে প্রভু কহে বহুরূপ হয়ে। সত্য পূজা মানস যে করি তোর বাপ, না পুজিয়া কারাগারে পায় কত তাপ। তথাপি ক্ষমিনুই আমি সেই অপরাধ, এক্ষেত্রে প্রসাদ ফেলি ঘটালে প্রমাদ। আমার প্রসাদ ফেলে স্বামীর গৌরবে, না জানো মহিমা মম কলিকালে ববে। সেই সে প্রসাদ তুলি পূর্ণবার খাও, আর এক্ষণে স্বামী সঙ্গে উঠিবে কোনাও। একথা শুনিয়া বামা স্বপ্ন বিবরণ, মাতা পিতা স্থানে কয়ে স্বপ্নেরও কথন। হস্তের প্রসাদ ফেলিছিল যেই কানে, ঊর্ধ্ব মুখে মুক্ত কেসে গেল সেই স্থানে। হস্তেতে লইয়া বামা সেই তো প্রসাদ, আর মুখেতে দিয়া বলে প্রভু ক্ষময় অপরাধ। তিনজন সত্য নাম জপে এক মনে, জামাতা সহিত নৌকা উঠে ধনে জনে। আনন্দিত হইল তাহা দেখি সদাগর, জয় জয় ধ্বনি হল সকল নগর। সত্যনারায়ণ পূজে নানা দ্রব্য দিয়া, আর লক্ষ লক্ষ মুদ্রা বে মঙ্গল রচিয়া। আটা কলা দুগ্ধ চিনি ক্ষীর ছানা দধি, নানা উপহার দ্রব্য নাইক অবধি। এই রূপে সত্যদেব পূজেন সদায়, কুবের সমান হল সত্যর কৃপায়। এই সব সত্যর কথা শুনে যেই জন, আর হই কালে সুখ পাবে বৈকুণ্ঠে গমন। মাসে মাসে যেবা করে সত্যদেব পূজা, আর আয় যশ কীর্তি ভারে ধনী হয় প্রজা। হেলা না করিও লোক শুনহ বচন, কলিযুগে মহাপ্রভু সত্যনারায়ণ। দীনহীন দাস সদা ধর্ম কর্মহীন, আর পাপেতে পূর্ণিত দেব বড়ই কঠিন। পতিত পাবন তুমি করিছ আগমে, সকলেতে সমদয়া উত্তমে অদমে। সত্যনারায়ণ প্রভু করহ করুণা, দূর করো এই ভবে দুঃখের যন্ত্রণা। হরি বল কৃষ্ণ বল বল হ গোবিন্দ, মনেতে পাইবা ভাই বড়ই আনন্দ। কলিগুড় তিমিরেতে গেরিল সংসার, হরি নাম বিনায় আর নাইকো নিস্তার। সত্যব্রত কথায় এবে হল সমাপন, সত্যদেব প্রীতে বল হরি সর্বজন।